পাখি প্রেমীদের কাছে বর্তমানে অত্যন্ত প্রিয় একটি পাখি হচ্ছে বাজরিগার। আকারে ছোট্ট এই পাখিটি দামে সহজলভ্য হওয়ায় এবং বিভিন্ন কালারের এবং বিভিন্ন গঠনের পাওয়া যায় বলে এর জনপ্রিয়তা দিনে দিনে বাড়ছেই বটে। প্রতিটি পাখি প্রেমীর বাড়িতেই কমপক্ষে একটি বা দুটি করে হলেও বাজরিগার পাখি পাওয়া যাবে। পৃথিবীতে অনেক ধরনের বাজরিগার পাওয়া যায় এবং তাদের কালারও চোখ জোড়ানো। একজন পাখি প্রেমী হিসাবে আমারও কিছু বাজরিগার পাখি রয়েছে। তো আজকে আমি দেখাবো আপনাদের আমি কিভাবে বাচ্চা বাজরিগারের জন্য বাসা তৈরি করে দেই। বাজরিগারের বাচ্চার বাসা তৈরি করে দেওয়ার জন্য আমি একটি খাঁচা নিয়ে নিয়েছি, আর খাঁচাটিতে যে একটি ট্রে থাকে সেই ট্রেটিতে আমি প্রথমেই একটি কাগজ বিছিয়ে নিচ্ছি। এই কাগজটি বিছিয়ে নেওয়ার কারণ এই যে আমাদের পাখিগুলা যখন মলত্যাগ করে তখন সেটি সরাসরি গিয়ে যেন ট্রেতে না পড়ে। কাগজের উপর পড়লে আমরা সহজেই কাগজসহ এই ময়লাটা ফেলে দিতে পারবো। এতে করে আমাদের খাঁচাটা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পাখিগুলো থাকবে সুস্থ সবল। এবার খাঁচার ভিতরের অংশ সাজিয়ে নেওয়ার পালা। এজন্য এখানে আমি ছোট্ট একটি কলসি নিয়ে নিয়েছি। এগুলো সাধারণত বাজারেই কিনতে পাওয়া যায়, পাখির জন্য এগুলো তৈরি। যখন অ্যাডাল্ট হয় তখন পাখিগুলো এর মধ্যে ডিম পারে, আবার বাচ্চাও ফুটায়। তো আমার বাজরিগার যেহেতু ছোট বাচ্চা, এজন্য আমি এই কলসিগুলো এখানে রেখে দিচ্ছি যেন বাজরিগারগুলো সহজেই এর ভিতরে থাকতে পারে। আর দিয়ে দিচ্ছি এরকম একটি কাঠি। কাঠিটা এখন না দিলেও পারেন, তবে আমি দিয়ে দিচ্ছি কারণ আমার পাখির বয়স প্রায় 25 থেকে 30 দিনের কাছাকাছি। তো এই সময় পাখিগুলো একটু একটু করে উড়া শিখে, আর উড়ে এসে যেন এই কাঠিতে বসতে পারে, এজন্যই মূলত এটি দেওয়া। এবার আমি দিয়ে দিলাম একটি খাবারের পাত্র। এই খাবারের পাত্রটিও দিয়েছি এই জন্যে কারণ ওরা একটা দুটো করে খাবার শিখছে এখন। দিয়ে দিলাম একটি পানির পাত্র। এক্ষেত্রে আমি বলে রাখি আপনারা এই ধরনের পানির পাত্রগুলোই দেবেন, কারণ যদি কোনো চ্যাপ্টা পাত্রতে পানি দেন তাহলে এই পাখিগুলো সাধারণত কী করে এই পাত্রের মধ্যে পায়খানা করে ফেলে, আর এতে করে পানিতে এই পায়খানাটি মিশে যায়। পরবর্তীতে দেখা যায় এই পাখিগুলোই আবার সেই পানিটা খাচ্ছে। এতে করে পাখিগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই পাত্রগুলোই পাখির জন্য পারফেক্ট। এবার আমি বাজরিগারের বাচ্চাগুলোকে এক এক করে এই খাঁচার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই রেখে দিচ্ছি খুশিকে। এই পাখিটার নাম রেখেছি আমি খুশি। তারপর নিয়ে আসছি হাসিকে। দেখতেই পাচ্ছেন এই যে হাসি, কিন্তু সে মোটেও হাসে না, সে খুব বেশি রাগী। তো আমি এটাকে দিয়ে দেওয়ার পর এবার নিয়ে আসছি রোজকে। এর নাম আমি রেখেছি রোজ। এটা অনেকটা গোলাপের পাপড়ির মতোই এর পাখনাগুলো ফুলে আছে। এইটা মূলত জাপানির জাত। তো এই সবগুলোকে আমি এবার খাঁচায় রেখে দিলাম। খাঁচায় এরা যার যার জায়গা মতো বসে আছে। আর এই যে আমার খুশি, দেখতেই পাচ্ছেন আমি তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছি। যদিও চেষ্টা করতে হয়নি, অলরেডি সে আমার বন্ধুতে পরিণত হয়ে যাচ্ছে। সে প্রায় সময়ই আমার ডাকে সাড়া দেয়, কিন্তু যদি মুড অফ থাকে তাহলে কিন্তু সে আমার কাছেও আসবে না। তো ওদিকে বসে আছে আমার রোজ আর হাসি। তো দেখতেই পেলেন রোজ আর হাসি দুজনেরই গায়ের কালার প্রায় একই, শুধু একটি জাপানির জাত আর একটি হচ্ছে দেশীয়। আমার কাছে আমার খুশি বেচারি সবচেয়ে প্রিয়, কারণ সে খুব শান্তশিষ্ট এবং অনেক ভদ্র, আর দেখতেও একদম গুলুমুলু আর অনেক সুন্দর। খুশি যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এর গায়ের কালারটা আরও সুন্দর হবে। পরবর্তীতে ইনশাল্লাহ এক এক করে আমি আমার সবগুলো বাজরিগারের বাচ্চারই আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো ভিউয়ার্স, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যাওয়ার আগে একটি অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটি মূলত আপনাদেরকে সহযোগিতা করার জন্যই। আমি যতটুকু জানি বা পড়াশোনা করে যতটুকু জানতে পারি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এতে হয়তো আপনাদের পাখিগুলো কিছুটা উপকৃত হবে। তো ভিউয়ার্স, অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী আপডেট পেতে মিস না হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল, কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।